হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আমাদের দেখাবো কিভাবে সাউন্ড মাপতে পারবেন। একটি কার্যকরী অ্যাপস দেখাবো। অ্যাপসটির নাম সাউন্ড মিটার। প্রথমে ওপেন করলাম, দেন অ্যালাউ করে দিলাম। এখন আমি যে কথা বলছি এটা কত ডেসিমেল চলছে, এটা বর্তমান এত ডেসিমেলে চলছে এবং নিচে কাউন্ট করা আছে, দেখতে পারেন কাউন্ট হচ্ছে এবং এখানে দেখতে পারবেন কোন ডেসিমাল কিসের জন্য। যদি 90 ডেসিমাল ওঠে তাহলে বুঝতে হবে যে এটি একটু কানের জন্য ক্ষতিকর, আর নর্মাল 60 ডেসিমেলের উপরে উঠলেই বুঝবেন যে এটি আমাদের কানের জন্য খুবই ক্ষতিকর। এখানে আরও বিভিন্ন ধরনের আলো কমাতে পারবেন, বাড়াতে পারবেন, স্টপ করে রাখতে পারবেন। এখানে তিনটি দাগ, এখানে যত সাউন্ড বৃদ্ধি হবে তত ওই মিটারটি দাগ সামনের দিকে আসবে। প্লে স্টোরে গিয়ে সাউন্ড মিটার লিখবেন, সার্চ করবেন, তারপরে এই যে এই অ্যাপসটা, যে কোনো অ্যাপস ডাউনলোড দিলেই হবে। এই সাউন্ড মিটার, এখানে যাবেন। বেশ, আমার তো ইনস্টল আছে, ওপেন করবো, বেশ কাজ শুরু। চ্যানেলটিকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।